এক ছিল রঙিন জাদুর বন। সেই জাদুর বন ছিল হাসি আর খুশিতে ভরা। পাখিরা গান গাইতো, ফুলেরা হাসতো, আর শিশু মিঠু সারাদিন ছুটোছুটি করত। কিন্তু হঠাৎ এক সকালে পুরো বন নিঃশব্দ হয়ে গেল। পাখিরা গান গাইছে না, শিশুরা হাসছে না, যেন সব হাসি হারিয়ে গেছে। নীলপরি বিষয়টা টের পেল। সে মিঠুকে জিজ্ঞেস করলো, তুমি হাসছো না কেন? আমার হাসি কোথাও হারিয়ে গেছে, মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। নীলপরি তখন রামধনু পাখির পিঠে চড়ে বের হলো রহস্যের খুঁজে। সে দেখলো পুরো বনেই সবাই বিষণ্ণ। নীলপরি গিয়ে থামলো এক বৃদ্ধ বটগাছের নিকট। বৃদ্ধ বটগাছ বলল, আমি শুনেছি ছায়াদত্ত আবার ফিরেছে, হয়তো সেই হাসিগুলো চুরি করেছে। নীলপরি জানতো ছায়াদত্ত এক সময় বনকে পাহারা দিত, কিন্তু একদিন তার নিজের বন্ধু তাকে ফেলে চলে যায়, আর সেই দুঃখে সে বন ছেড়ে অন্ধকার রাজ্যে চলে যায়। এবার নীলপরি যাত্রা করলো ছায়াদত্তের রাজ্যের দিকে। অন্ধকার ছায়া আর ধোঁয়ায় ভরা এক রহস্যময় জায়গা। সেখানে পৌঁছে পরি একটি পুরনো ঝরাপাতা ঘেরা দুর্গের মধ্যে ঢুকলো। দুর্গের মধ্যে পরি গিয়ে দেখলো সব হাসি এক একটা আলোর বোলের মতো কাঁচের জারে বন্দি। হঠাৎ এক গর্জনে মাটি কেঁপে উঠলো। ছায়াদত্ত এলো সামনে। তুমি সবার হাসি চুরি করেছো কেন? আমি কখনো হাসতে পারি না, আমি একা। সবাই আমাকে ভুলে গেছে। আমি ভাবলাম অন্যদের হাসি আমার কাছে থাকলে আমি একা থাকলেও হাসির মাঝে থাকতে পারবো। নীলপরি তার দিকে এগিয়ে গেল, বলল, তুমি একা নও, আমি এখন থেকে তোমার বন্ধু। চলো একবার নিজে হাসি খোঁজার চেষ্টা করি। পরি তখন একটি ছোট্ট জাদু করলো। রামধনু পাখির ডানা থেকে আলো বেরিয়ে দৈত্যের চারপাশে ছড়িয়ে পড়লো। দৈত্য ধীরে ধীরে বদলাতে লাগলো। তার চোখে এক ফোঁটা জল, তারপর এক টুকরো হাসি। ছায়াদত্ত প্রথমবারের মতো হেসে উঠল। সে বলল, আমার কারো হাসি আটকে রাখবো না। দৈত্য এবার জাদুর জারগুলো ভেঙে দিল। হাসির আলো ঝলকে ঝলকে জাদুর বনে ছড়িয়ে পড়ল। রঙিন জাদুর বন ফিরে পেল তার আনন্দ। মিঠু, পাখি, ফুল সবাই আবার হেসে উঠল। এদিকে ছায়াদত্ত এখন আর ছায়ায় থাকে না। সে বন পাহারা দেয়, শিশুদের গল্প শোনায়। নীলপরি আর মিঠুর সঙ্গে তার বন্ধুত্ব গাঢ় হয়। আর বন জুড়ে একটাই কথা শোনা যায়, যদি মন খারাপ হয় কারোর সঙ্গে হাসি ভাগ করে নাও, কারণ হাসি ফিরে আসে বন্ধুত্বের আলোয়।